ডেল অপটিপ্লেস এসপি কম্পাক্ট আর এই পাশে আছে লেনোভো থিং সেন্টার। এই ওয়ার্ল্ডের তিনটা বিখ্যাত ব্র্যান্ডের পিসি আজকে আমরা 8GB র্যাম সহকারে দিচ্ছি মাত্র 7000 টাকায়। যদি কেউ ডেলের সেটআপ নেয় আমরা তাকে একটা ডেলের কিবোর্ড, এর আগে আমি কিন্তু কিবোর্ড ডেলের কখনো দেইনি, আচ্ছা ওকে, এবং একটা ডেলের মাউস, একটা ভালো মানের স্পিকার এবং ডেল পিসি নিলে ডেলের একটা মাউস প্যাড। আচ্ছা ডেলের একটা মাউস প্যাড। যদি এসপির ক্ষেত্রে হয় এসপির মাউস, আপনার এইচপির কিবোর্ড, স্পিকার এবং একটা এইচপির মাউস প্যাড। ওকে, কেউ যদি এগুলো এসএসডি দিয়ে বিল করতে চায়, যেহেতু 8GB র্যাম সাথে যদি একটা এসএসডি হয় তাহলে সুপার ফাস্ট হয়ে যাবে, আর বলা লাগে না কিছু, মানে অল্প টাকার মধ্যে একটা দারুণ পিসি। কেউ যদি আপনি 128GB এসএসডি দিয়ে নেয়, এটা প্রাইস আসবে হলো আপনার 17 ইঞ্চি আছে মাত্র 4000 টাকা। তারপরে এটা আছে হলো আমার বেনকিউ, এগুলা বাইরের কান্ট্রি জনপ্রিয় ব্র্যান্ড বেনকিউ, আপনার 17 ইঞ্চি 4000 টাকা। আচ্ছা মানে 17 ইঞ্চির মধ্যে যে কোনো ব্র্যান্ডেরই 4000 টাকা দাম, আর 19 ইঞ্চি 5000 টাকা। 19 ইঞ্চি 5000 টাকা। আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাইকে আবারো স্বাগত জানাচ্ছি নতুন আরো একটা ভিডিওতে। ভিউয়ার্স, আজকে দেখাবো আপনাদেরকে কম্পিউটারের বিশাল কালেকশন। দেখেন আজকে আমরা যেখানে আছি এখানে আপনি পিসি গুলো দেখলেই বুঝতে পারবেন কতটা জোস পিসি, এবং সবগুলো কিন্তু ব্র্যান্ড পিসি। অনেকে জানেন যে আসলে কাস্টমাইজ পিসির চেয়ে ব্র্যান্ড পিসিগুলো কনফিগারেশন সহ এবং দেখা যায় পারফরমেন্স কিন্তু অনেক ভালো থাকে। তো যারা আসলে ইউজড ব্র্যান্ড পিসিগুলো নিতে চান একদম রিজনেবল প্রাইসে, 8GB র্যাম সহ 2GB গ্রাফিক্স সহ আপনারা পিসিগুলো নিতে পারবেন মাত্র 7000 টাকায়। ও মাত্র 7000 টাকা। দেখছেন আমি আবার 7000 টাকা উপরে যাচ্ছি, ঠিক আছে, আর উপরে যাওয়া উপরে যাওয়া লাগবে না, ঠিক আছে। মাত্র 7000 টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন এই পিসি গুলো 8GB র্যাম সহ। 8GB র্যাম। ওকে, তো আজকে আমরা যেখানে আছি এটা হচ্ছে বাংলাদেশের একটা পপুলার ট্রাস্টেড প্রতিষ্ঠান আইটি বাজার বিডি। আমাদের সঙ্গে সোহাগ ভাই আছেন। সোহাগ ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? আছি ভাই, আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। এবং আমি পিসি গুলো দেখেও আমার তো মন ভালো হয়ে গেছে, এত সুন্দর সুন্দর পিসি, ইউজ পিসি আবার 8000 টাকায়, মানে 7000 টাকায়, সরি 7000 টাকায়, এত কমে। তো এত কমে পিসি আসলে 8GB র্যাম সহ, এটা আসলে খুব রেয়ার। কিভাবে সম্ভব বলেন? আসলে আমরা পিসি গুলো বিভিন্ন অফিস থেকে কালেক্ট করি, তো আমাদের কোয়ান্টিটি পিসি কালেক্ট করি, তো যে কোনো জিনিস কোয়ান্টিটি কালেক্ট করলে একটা ভালো প্রাইস পাওয়া যায়। আচ্ছা, একটা ভালো প্রাইসে কালেক্ট করে একটা ভালো প্রাইসে সেল করে দিচ্ছি, যেহেতু আমাদের স্টকে অনেক পিসি রয়েছে এখনো। ওকে ওকে, অনেক পিসি আছে। জি। আচ্ছা, শুরুতে আমি অ্যাড্রেসটা বলে দিতে চাই। আপনাদের অ্যাড্রেস চেঞ্জ হয়েছে, আগের ভিডিওতে আমরা বলেছি একবার, তারপর আজকের ভিডিওতে আমরা আরেকবার বলে দিতে চাই। আমাদের অ্যাড্রেসটা হলো আপনার ঢাকা মিরপুর 10, আপনার শাহালি প্লাজা বিল্ডিং এর 3টা বিল্ডিং পরেই 4র্থ বিল্ডিংটা নাম সুমন প্লাজা। আচ্ছা, এটা দ্বিতীয় তলায় আইটি বাজার। কেউ যদি মেট্রো রেলের পিলার ফলো করে আসেন 251 নম্বর পিলারের পূর্ব পাশে সুমন প্লাজা। ওকে, এটা দ্বিতীয় তলায় আইটি বাজার। আমাদের এই সুমন প্লাজার দ্বিতীয় তলাতে আইটি বাজার বিডি সাইনবোর্ডও দেওয়া আছে। ওকে ওকে, যারা চিনতে না পারবেন অবশ্যই ফোন করে কথা বলে যোগাযোগ করে আসবেন। আজকের পিসিগুলো আমরা দেখানো শুরু করব। শুরুতে কি দেখাবো? আচ্ছা, শুরুতে এখানে যে পিসিগুলো আছে আপনার যে ডেল অপটিপ্লেস এসপি কম্পাক্ট আর এই পাশে আছে লেনোভো থিং সেন্টার। আচ্ছা, এই ওয়ার্ল্ডের তিনটা বিখ্যাত ব্র্যান্ডের পিসি আজকে আমরা 8GB র্যাম সহকারে দিচ্ছি মাত্র 7000 টাকায়। মাত্র 7000 টাকায়, মাত্র 7000 টাকায় 8GB র্যাম, 2GB বিল্ট ইন গ্রাফিক্স থাকবে আর স্টোরেজ থাকতেছে 160GB। আচ্ছা ওকে। আচ্ছা, কেউ যদি, আমি মাঝখান দিয়ে একটা প্রশ্ন করি, ধরেন 8GB র্যাম তো একটু বেশি, 8GBর তুলনায় 4GB নিলেও তো পিসি চলে, চলবে তাই না? পিসি তো ভালো চলবে। আপনারা এর আগের ভিডিওতে তো 4GB র্যাম দিয়ে আপনি আমাদেরকে বলেছিলেন, তো 4GB র্যাম দিয়ে প্রাইসটা কত আছে? 4GB র্যাম দিয়ে প্রাইস আসবে হলো আপনার খুবই চিপ, দেখা যায় 4000 থেকে 5000 এর মধ্যে, 4 থেকে 5000 টাকার মধ্যে আসবে। আচ্ছা আচ্ছা, এখন দেখা যাবে যারা একটু অল্প বাজেটের মধ্যে একটু হাই কনফিগার, মানে মানুষের তো র্যামটা যাদের একটু বেশি লাগে, হ্যাঁ মানে লিমিটেড এর মধ্যে প্রাইসের মধ্যে মানুষ একটু ভালো কিছু আশা করে, তাদের জন্য আজকের এই ভিডিওটা। ওকে, আর 8GB র্যামের পিসি 7000 টাকা, আর এইগুলোতে আপনার প্রসেসর রয়েছে কোর টু ডু। ওকে, কোর টু ডু সিস্টেম প্রসেসর রয়েছে, আর এইগুলো পিসি গুলোর যে ভার্সন এটা হলো DDR3 ভার্সন। DDR3 ভার্সন, এই জন্য 8GB র্যাম সম্ভব। আচ্ছা, যেমন আমাদের বর্তমানে যেমন i3, i5, i7 যে পিসি গুলো রয়েছে এগুলো কিন্তু DDR3 ভার্সনের বোর্ড এবং র্যাম। ওকে, সেই DDR3 ভার্সনের বোর্ড র্যাম দিয়ে এই পিসি গুলো বিল করা, শুধু প্রসেসরটা কোর টু ডু। ও এই জন্যই মানে চিপ প্রাইসে দেওয়া যাচ্ছে, আর না তো মানে অন্য প্রসেসর তো প্রাইস আরো বেড়ে যেত। আচ্ছা, সেটাই তো সেটাই। অনলি পিসি 7000 টাকা। যদি মনিটর সহ কেউ ফুল সেট নেয়, আপনার এই যেমন 17 ইঞ্চি ডেল সহ সব ব্র্যান্ডেই রয়েছে, আপনার 11000 টাকা। মাত্র 11000 টাকা। 11000 টাকা মাত্র মনিটর সহ 17 ইঞ্চি। কেউ যদি 19 ইঞ্চি দিয়ে নেয়, যেমন ডেল সহ সব ব্র্যান্ডই আছে আমাদের কাছে, 12000 টাকা। ও, আর একটু বড় যদি কেউ নেয় এইচপি বাই যে আসুস আছে 20 ইঞ্চি, আপনার 13000 টাকা। 13000 টাকা একবারে ফুল সেট। আর কেউ যদি ফুল সেট এই প্রাইসে নেয়, আমরা যদি কেউ ডেলের সেটআপ নেয় আমরা তাকে একটা ডেলের কিবোর্ড, এর আগে আমি কিন্তু কিবোর্ড ডেলের কখনো দেইনি, আচ্ছা ওকে, এবং একটা ডেলের মাউস, একটা ভালো মানের স্পিকার এবং ডেল পিসি নিলে ডেলের একটা মাউস প্যাড। আচ্ছা, ডেলের একটা মাউস প্যাড। যদি এসপির ক্ষেত্রে হয় এসপির মাউস,
আপনার এইচপির কিবোর্ড, স্পিকার এবং একটা এইচপির মাউস প্যাড। ওকে। লেনোভোর ক্ষেত্রেও আপনার একটা লেনোভোর মাউস আর লেনোভোর কিবোর্ডটা এখনো পাচ্ছি না, তো ওই কারণে এটা ভালো একটা কিবোর্ড দিচ্ছি, কিবোর্ড এবং একটা স্পিকার তো আছে এবং একটা ভালো মানের একটা মাউস প্যাড। যেহেতু 8GB RAM টুকিটাকে অনেক গেমস কিন্তু চলবে ভাই। বিশেষ করে যদি আমি একটু গেম একটা গেমসের নামই নেই, ফ্রি ফায়ার গেমটা স্মুথলি খেলতে পারবে, কিন্তু পাবজির জন্য এটা আপনার বেস্ট না। আচ্ছা, ওকে। ওটা আরো হাই কনফিগার লাগে। তো ফ্রি ফায়ার গেম সহ অফিসিয়াল সকল কাজ, নেট ব্রাউজিং, ইউটিউবিং, মানে সেটা ভালো পারফরম্যান্স পাবে, কারণ যেহেতু RAM 8GB। ওকে ওকে ওকে। কেউ এগুলো চাইলে কেউ কাস্টমাইজ করে নিতে পারবে। আপনার কেউ যদি হার্ড ডিস্ক আপনার 500GB দিয়ে নেয়, আপনি এটা প্রাইস আসবে 8000 টাকা। 8000 টাকা। হ্যাঁ, কেউ 1TB দিয়ে নিলে পিসি প্রাইস আসবে 9000 টাকা। ওকে। কেউ যদি এগুলো SSD দিয়ে বিল করতে চায়, যেহেতু 8GB RAM সাথে যদি একটা SSD হয় তাহলে সুপার ফাস্ট হয়ে যাবে, আর বলা লাগে না কিছু, মানে অল্প টাকার মধ্যে একটা দারুণ পিসি। কেউ যদি আপনার 128GB SSD দিয়ে নেয়, এটা প্রাইস আসবে হলো আপনার অনলি কত আসবে, 8000 টাকা। 8000 টাকা আসবে। 8GB RAM 128 SSD 8000 টাকা অনলি। ওকে। আর 256 দিয়ে নিলে 9000 টাকা। তো কেউ আপনার যে প্রাইসগুলো বলেছি এগুলোর সাথে আমাদের যে মনিটর প্রাইসিং, যেমন 17 ইঞ্চি 4000, 19 ইঞ্চি 5000 এবং 20 ইঞ্চি 6000 টাকা। তো এই প্রাইসগুলো মনিটর আর পিসি প্রাইসগুলো যোগ করে যে প্রাইসটা আছে, এই প্রাইসটা দিলেই উনি এই দুটো একসাথে নিতে পারবে। আর কেউ যদি দুটো একসাথে ক্রয় করে, সেই ক্ষেত্রে আমরা এগুলো গিফট আপনারা দিয়ে দিচ্ছেন, স্পিকার, কেবল দিয়ে দেবো। আর আমি আরেকটা জিনিস ভাইজান দেখাই, হয়তো কেউ দেখায় না, বাট আমার কাছে মনে হলো আমি একটু দেখাই। এই যে 3টা কেবল আছে, 2টা পাওয়ার কেবল, একটা ভিজিএ কেবল, এগুলো একবার অরিজিনাল ভিজিএ কেবল। আচ্ছা, মানে ব্র্যান্ড প্রোডাক্টের অরিজিনাল ভিজিএ কেবলটা আমি বাধ্যতামূলক মনে করি, এই জন্য 3টা ভালো মানের কেবল দিচ্ছি। তো মোটামুটি তো এই আপনার তো আমি ভিউয়ার্সদেরকে বলবো যে ভাই আপনারা যদি মানে পিসিগুলো পারচেজ করেন, সেই ক্ষেত্রে ডেল অথবা এইচপি এটা নিতে পারেন, এটা বেস্ট। 8GB RAM এর মডেলের পিসিগুলো ডেল বা এইচপি বেস্ট। লেনোভো খারাপ না, আমার কাছে ডেল বা এইচপি বেস্ট। তো এই পিসিগুলো সে একটা ভালো পারফরম্যান্স পাবে। ওকে, ভালো পারফরম্যান্স পেয়ে যাবেন। আচ্ছা, এই পাশে মনিটর তো আপনার অনেকগুলো মনিটর আছে, এগুলো তো দেখা যায় সাইজ অনুযায়ী প্রাইস। হ্যাঁ, এখানে কিছু মনিটর রেখেছি, কারণ আমার কাছে অনলি মনিটরও আমাদের কাছে अवेलेबल রয়েছে। যেমন এই যে একটা এইচপি রয়েছে আপনার 17 ইঞ্চি আছে, মাত্র 4000 টাকা। মাত্র 4000। তারপরে এটা আছে হলো আমার বেনকিউ, এগুলা বাইরের কান্ট্রি জনপ্রিয় ব্র্যান্ড বেনকিউ, আপনার 17 ইঞ্চি 4000 টাকা। আচ্ছা, মানে 17 ইঞ্চির মধ্যে যে কোনো ব্র্যান্ডেরই 4000 টাকা দাম। আর 19 ইঞ্চি 5000 টাকা। 19 ইঞ্চি 5000 টাকা। আচ্ছা, যেমন স্যামসাং 17 ইঞ্চি আছে আপনার 4000 টাকা। তারপর 19 ইঞ্চি 5000 টাকা। ওকে। ডেল আছে 19 ইঞ্চি 5000 টাকা। তারপরে যেটা রয়েছে এটা হলো আপনার অ্যাসুসের 19 ইঞ্চি 5000 টাকা। এগুলো খুব চমৎকার কালার, মানে যারা গ্রাফিক্সের কাজ করার জন্য মানে চিপ রেটে মনিটর হচ্ছে তাদের জন্য এই মনিটরগুলো হতে পারে বেস্ট মনিটর। তারপর আরেকটা স্পেশাল ব্র্যান্ড রয়েছে, অনেকের কাছে পরিচিত বা অপরিচিত, হুন্দাই ব্র্যান্ড। হ্যাঁ, আপনার অন্য কান্ট্রি খুবই জনপ্রিয় ব্র্যান্ড হুন্দাই, 19 ইঞ্চি 5000 টাকা। তারপরে যে মনিটরটা রয়েছে এটা প্রাইস একটু চিপ, এটা হয়তো ক্যামেরার সামনে নিলে বুঝতে পারবেন, জাস্ট আপনার চাইনিজ ব্র্যান্ডের। তারপর কালার কোয়ালিটি খারাপ না, দেখতে অনেক স্লিম। এটা প্রাইস হচ্ছে আমরা 4000 টাকা। 4000 টাকা। তো এই মনিটরগুলো আমরা আর এখানে আরেকটা মনিটর রয়েছে আপনার এই যে এলজি, হ্যাঁ এগুলো 22 ইঞ্চি সাইজের। এই সাইজে 22 ইঞ্চি ব্র্যান্ডের মনিটরগুলো আমাদের মোটামুটি রেগুলার আসে 8000 টাকা প্রাইস। আর যদি এটা যেমন বেজেললেস না, বাট বেজেলটা অনেক চিকন, তো বেজেললেস মনিটরগুলো আমরা 9500 এর মধ্যে বা 10 এর মধ্যেই থাকে, যখন আসবে দেয়া যাবে। আচ্ছা, ওকে। তো আমরা মোটামুটি অনেকগুলো পিসির কনফিগারেশন সহ একদম মনিটর সহ যেগুলো আসলে প্রাইস আমরা বলে দিয়েছি আপনাদেরকে। কেউ যদি চায় যে এই ইউজড পিসির ব্র্যান্ড পিসিগুলো না নিয়ে যদি নতুন পিসি বিল্ড করে নিতে চায়, সেক্ষেত্রে তো নিতে পারবে। আমাদের কাছে হ্যাঁ নতুন পিসি সেটআপ রয়েছে, যে আমাদের এই পাশে নতুন পিসির নতুন মনিটর বিভিন্ন ধরনের ক্যাচিং দিয়ে আমরা ক্যাচিং সহ হ্যাঁ যে কোনো কনফিগার আপনার 3rd জেন থেকে 11 জেন পর্যন্ত আমাদের স্টকে রয়েছে। যে কোনো নতুন কনফিগার একটা ভালো প্রাইসে একটা ভালো কনফিগার দেয়া যাবে। আচ্ছা, তো এই পিসি গুলো ঢাকার বাইরে পাঠানোর সিস্টেম কি, কিভাবে আপনারা পাঠান? যারা ঢাকার বাইরে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে চায়, সেই ক্ষেত্রে আমরা 64 জেলাতে প্রোডাক্টগুলো পারচেজ করে থাকি কুরিয়ার সার্ভিসে। তো সেই ক্ষেত্রে যদি কেউ আপনার কুরিয়ার সার্ভিসে নিয়ে অর্ডারটা কনফার্ম করতে চায়, আমাদের সাথে যোগাযোগ করবে, তার অ্যাড্রেসটা আমাদেরকে পাঠিয়ে দিবে, আর 1020 টাকা পেমেন্ট করে দিবে। বাকি টাকা আমরা কুরিয়ারে কন্ডিশন করে যে কোনো কুরিয়ার সার্ভিসে, মানে যার যে কুরিয়ার সার্ভিসের সুবিধা হয় সেই কুরিয়ার সার্ভিসে আমরা প্রোডাক্টগুলো পাঠিয়ে দিব। ওকে ওকে, সুন্দর। আর ঢাকায় যদি কেউ সরাসরি শপে আসতে চান, সেক্ষেত্রে আপনারা চলে আসবেন। এটা হচ্ছে মিরপুর 10 নম্বর শালি মার্কেটের 2টা বিল্ডিং পরে, নাকি 3টা বিল্ডিং পরে সুমন প্লাজা। আচ্ছা, সুমন প্লাজার দোতলায়। ওকে। তো সব জায়গায় আপনারা যে কোনো জায়গায় কিন্তু কুরিয়ারের মাধ্যমে কন্ডিশনার নিতে পারবেন। জাস্ট অর্ডার করার সিস্টেম হচ্ছে কিছু টাকা অ্যাডভান্স করে দিতে হবে। 1000 টাকা বা 1020 টাকা অ্যাডভান্স করবে, বাকি টাকা আমরা কুরিয়ারে কন্ডিশন করে দেব। ওকে ওকে। তো যারা আসলে আপনারা আইটি বাজার বিডি থেকে আপনারা কনফিগারেশন মানে পিসি কনফিগারেশন একদম ভালো মানের কনফিগারেশন সহ পিসিগুলো নিতে চান একদম রিজনেবল প্রাইসে, অবশ্যই আপনারা যোগাযোগ করবেন তাদের সাথে। ফোন নাম্বার, অ্যাড্রেস ভিডিও ডেসক্রিপশনে দেওয়া আছে। তো আজকে পর্যন্তই,
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।